মাই চ্যানেল কেমন আছো তোমরা সবাই আশা করছি প্রত্যেকে সুস্থ আছো ভালো আছো এবং সেফ আছো আমাদের এই সৌন্দর্যটাকে নষ্ট করে দেয় আমাদের নাকের উপরে জমে থাকা ব্ল্যাক হেডস এন্ড হোয়াইট হেডস গুলো এই প্রবলেমটা কিন্তু এখনকার দিনে আমরা ম্যাক্সিমাম জনাই ফেস করছি তার জন্য প্রচুর কিছু ট্রাই করেছি বাট কোনো কিছুতে পার্মানেন্ট রেজাল্ট আমরা পাই না আবার সেই ঘুরে ফিরে নাকের উপর ব্ল্যাক হেডস গুলো চলেই আসে দেখো অতিরিক্ত ঘাম অতিরিক্ত অয়েল প্রোডাকশনের কারণে বাইরে ধুলো ময়লা ইম্পিউরিটিস জমে আমাদের এই পোর্সগুলো পুরো ক্লগ হয়ে যায় আর সেখানে ব্ল্যাক হেডসের মতো প্রবলেম চলে আসে আবার কারো কারো ক্ষেত্রে সেগুলো হোয়াইট হেডসও চলে আসে একটু নজর দিয়ে আয়না নিয়ে কাছ থেকে দেখবেন এরকমভাবে টিপলে এক একটা ব্ল্যাক হেডস কোনো কোনো সময় বেরিয়ে আসে আবার এক একটা একদম ভেতরে ঢুকে যায় সেটা বের করা কিন্তু ভীষণই মুশকিলের কাজ যদি তুমি চাও তোমার এই নাকের ওপরে ব্ল্যাক হেডসগুলোকে টোটালি রিমুভ করে তোমার স্কিনটাকে স্মুথ করে তুলতে তাহলে বলবো আজকের ভিডিওটাকে স্কিপ না করে একটু এন্ড অব্দি দেখো গাইস কারণ আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটা স্পেশাল DIY রেমেডি দেখাবো যেটা ইনস্ট্যান্ট তোমার নাকের ওপরে ব্ল্যাক হেডসগুলোকে রিমুভ করতে সাহায্য করবে তাহলে চলো আর বেশি কথা না বাড়িয়ে তাড়াতাড়ি তোমাদের গিয়ে দেখিয়ে দিই তার আগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটিকে অন করে রেখো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অ্যান্ড শেয়ার করতে একদম ভুলো না চলে বন্ধুরা তোমার নাকের ওপরে জমে থাকা ব্ল্যাক হেডসগুলোকে পার্মানেন্টলি রিমুভ করতে একটা বোলের মধ্যে খানিকটা গরম জল নেবে আর একটা রুমাল বা টাওয়াল ডিপ করে একদম জলটাকে কুইজ করে নেওয়ার পর ওই গরম রুমালটা দিয়ে তোমার নাকটাকে খানিকক্ষণের জন্য স্টিম দিতে হবে যাতে নাকের ওপরে পোর্সগুলো ওপেন হয়ে যায় আর ব্ল্যাক হেডসগুলো সহজেই বেরিয়ে আসে 1 থেকে 1.5 মিনিট স্টিম দেওয়ার পর তোমাকে স্ক্রাব করতে হবে বন্ধুরা স্টিম দিলে কিন্তু অটোমেটিক পোর্সগুলো ওপেন হয়ে যাবে আর স্পেশাল DIY স্ক্রাবটা তৈরি করতে একটা বোলের মধ্যে তুমি নেবে 1 থেকে 1.5 চামচ হানি মানে মধু নেক্সট এতে অ্যাড করবে 1 থেকে 1.5 চামচ কোলগেট হোয়াইট কোলগেটটা দেবে 1 চামচ চিনি এতে অ্যাড করবে নেক্সট দেবে 1 চামচ পাতিলেবুর রস দিয়ে ইনগ্রিডিয়েন্টসগুলোকে খুব ভালো করে একসাথে মিক্স করে নেবে তাহলেই রেডি হয়ে যাবে আমাদের স্পেশাল DIY স্ক্রাব এবার এটাকে তোমার নাকের ওপর একটু থিক লেয়ারে অ্যাপ্লাই করতে হবে হ্যাঁ বন্ধুরা আমি এটার মধ্যে দিয়েছি চিনি চিনি কিন্তু ভীষণ ভালোভাবে এক্সপ্লোরারে কাজ করে আমাদের নাক থেকে ব্ল্যাক হেডসগুলোকে পুরোপুরি বের করে দেবে এছাড়াও আমি এর মধ্যে দিয়েছি হানি মানে মধু আর দিয়েছি কোলগেট বন্ধুরা হানি কিন্তু আমাদের নাকের যে পোর্সগুলো আছে সেগুলোকে মিনিমাইজ করতে সাহায্য করবে মানে শ্রিং করবে খুব ভালো করে একটু থিক লেয়ারে অ্যাপ্লাই করে নেওয়ার পর একটা হালকা নরম ব্রাশ দিয়ে তোমাকে নাকটাকে জেন্টলি স্ক্রাব করতে হবে হ্যাঁ বন্ধুরা তুমি এখানে অবশ্যই সফট ব্রাশ ব্যবহার করবে যার ব্রেসারগুলো একদম নরম হালকাভাবে তোমাকে নাকটাকে একটু স্ক্রাব করতে হবে তারপর তুমি এটাকে মুছে নেবে বা গরম জল দিয়ে একটু ওয়াশ করে নেবে বন্ধুরা তুমি যদি এটাকে সপ্তাহে 2 থেকে 3 দিন করতে পারো এটার রেজাল্ট তুমি 2 থেকে 3 দিনের মধ্যেই ফিল করতে পারবে যে তোমার নাকের ওপর থেকে ব্ল্যাক হেডসগুলো পুরোপুরি বেরিয়ে গেছে আর এটার পর তুমি চাইলে একটু ময়েশ্চারাইজার ইউজ করতে পারো বন্ধুরা তুমি যখন এই স্ক্রাবটা অ্যাপ্লাই করার পর ব্রাশ দিয়ে এটাকে রব করবে তখন দেখবে তোমার ব্ল্যাক হেডসগুলো পুরোপুরি বেরিয়ে চলে এসেছে তোমার নাকের স্কিনটা অটোমেটিক স্মুথ দেখাচ্ছে আর সবসময় চেষ্টা করবে একটু সফট ব্রাশ দিয়ে নাকের ওপর থেকে জেন্টলি রব করতে বন্ধুরা এটা ভীষণই এফেক্টিভ একটা রেমেডি যেটা ব্যবহার করলে সঙ্গে সঙ্গে তোমার সমস্ত ব্ল্যাক হেডস বাইরে বেরিয়ে চলে আসবে আর তোমার স্কিন হয়ে উঠবে অনেক বেশি স্মুথ অনেক বেশি গ্লোয়িং তাই বলবো আর দেরি না করে বাড়িতে পারলে এটা আজকে একবার ট্রাই করে দেখো কি বন্ধুরা কেমন লাগলো আমার আজকের ভিডিওটা আশা করি তোমাদের জন্য একটু হলেও হেল্পফুল হয়েছে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো শেয়ার করো তোমার প্রত্যেকটা ফ্রেন্ডস ফ্যামিলির সঙ্গে ফার্স্ট টাইম দেখলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না তোমাদের যা কিছু কোয়ারিজ তোমরা আমাকে নিচে কমেন্ট করে জানাতে পারো তোমরা আমাকে ফলো করতে পারো ফেসবুক আর ইনস্টাগ্রামে কারণ আমি ফেসবুক আর ইনস্টাগ্রামে দিনে ম্যাক্সিমাম টাইম অনলাইন থাকি তাই তোমরা আমাকে অবশ্যই ফেসবুক অ্যান্ড ইনস্টাগ্রামে ফলো করো সেটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে তোমাদের জন্য প্রোভাইড করে দেবো ততক্ষণ খুব ভালো থেকো নিজের খেয়াল রেখো নিজেকে ভালোবেসো আর মনে রেখো লাভ ইউ অল